সো বন্ধুগণ, আজ 2 বার্নারের এলপি গ্যাস স্টোভ নিয়েছি। তো এটাকে এখন আনবক্সিং করতেছি, আর আনবক্সিং করে দেখাচ্ছে আমার হাজব্যান্ড। তো এটা খোলা হচ্ছে, খুলে দেখো স্টোভটা আসলে কালো, আর কালো স্টোভ আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখো তোমাদের কাছে কেমন লাগে, আর তোমরা যদি এ ধরনের স্টোভ ইউজ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর এই যে এখন এটা পলিথিনের প্যাকেট থেকে খুলছে, খুলে দেখার পর দেখো আসলেই দেখতে অনেকটা সুন্দর। ওয়াও, কতটা সুন্দর! হ্যাঁ, অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে দেখো দুটো ফিতা লাগাই দিছে। এখন ফিতা দুটো কেটে আমরা চুলাটাকে উদ্বোধন করব। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো ফিতা দুটো কেটে নিই। ফিতা দুটো কেটে চুলাটা উদ্বোধন করো। তো ফিতাটা এখন কেটে দিলাম, ওটা কেটে দিলাম। তো আমার হাজব্যান্ড আবার দুটোটার ফিতা সরিয়ে দিল। তো আমি আবার একটু ধরে দেখলাম, আসলে এটা পিতলের। তো যাই হোক, খুব ভালো হয়েছে।